কেউ বিশ্বাস করেন আর না করেন, আমার বাসা হচ্ছে একটা চিড়িয়াখানা। মানে পাখিদের আওয়াজ, টিয়া পাখি, তোতা পাখি, বিড়াল, মানে এদের নিয়ে আমার জীবন, এদের নিয়ে আমার জীবন। এটা যদিও আমার পাখি না, কিন্তু ও আমাকে আমাকে ওর পাখি মনে করছে। কি করছো, কি দেখছো? কোকাটিলদের দেখছো? বাইরে বিড়াল ডাকছে, আমার রুমের বাইরে থেকে বিড়াল ডাকছে। না, খাও কলা, খাও কলা, কলা, কলা খাও। একটু পরে ইনশাল্লাহ যশোরে যাব। না, খাও।